নমস্কার বন্ধুরা, বার্ড লাভার সঙ্গে চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগত। তো একটা শর্ট আপডেট নিয়ে এলাম। তো তোমরা যারা জাভা পালন করছো বা করার কথা ভাবছো, তো যারা পুরনো ব্রিডার আছে তাদের তো সবাই তো জানোই সবাই। আর যারা নতুন ব্রিডার আছো তাদেরকে একটা কথা বলে রাখি, জাভা পাখি কিন্তু 365 দিন স্নান করে। তো অবশ্যই তোমরা খাওয়ার জন্য যে জলটা থাকবে সেটা সেপারেট রাখবে, আর স্নান করার জন্য একটা বড় পাত্রে তোমরা জল দিয়ে রাখবে যাতে ওরা স্নান করতে পারে। তো চলো, ব্রিডিং সিজন প্রায় এসে গেল, এবার কেমন ব্রিড হয় সেটাই দেখার। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো আপডেট নিয়ে। তো যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দাও। টাটা।